বন্ধুরা আমাদের জায়গায় চলে এসেছি। আর আমি প্রথমে নামবো এই পাটটা, এই কানাডায় নামবো। নামার পরে আমি দেখতে দেখতে যাবো যে মধুর চাক আছে কিনা। বাবা তুমি এই কানা দিয়ে বেয়ে যাবো, ঠিক আছে? কানাতে বাইরে বেয়ে যাবো। চলো নেমে পড়ি। ভাই ভাই চলে আসো। ভাই একটা চাক দেখেছি বুঝলে বন্ধুরা, চুপচাপ কোথায় যাবো বুঝতে পারছি। চলো দেখি আস্তে আস্তে যাই। বসে দেখি বাবা, দেখো চাক দেখে জুম করে দেখো।